Hello viewers, welcome to Food of Bengal official YouTube channel. In this video, I will make a popular snack muchmuche cholar daler pakora or crispy chana dal pakora for you. ভিডিওটি শুরু করবার আগে নতুন বন্ধুদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে নেবার অনুরোধ রইল। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে নিও আমার পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান পেতে। তাহলে বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।